আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাউ আর ইউ অল? হোপ ইউ অল আর ডুইং ওয়েল। আমার পিছনে দেখা যাচ্ছে কাশফুল, অনেক কাশফুল। না, আমি বাংলাদেশে না, আমি পাকিস্তানেই আছি। এসেছি আমাদের সিটি থেকে নিয়ারেস্ট একটা গ্রামে। নদীও দেখতে পাচ্ছেন আপনারা সবাই। নদীর পানিটা বেশ ঘোলা পানি, স্রোতও আছে, ব্রিজটা অলমোস্ট ডুবি ডুবি। আর এই পানি আসছে খানপুর একটা প্লেসের নাম, আহ যেখানে ড্যামটা ওপেন করে দিয়েছে। খানপুরের ওই ড্যামটা যদি ওপেন না করতো তাহলে খানপুর এরিয়া মানে বন্যায় ভেসে যেত। আপনারা সবাই জানেন যে রিসেন্টলি বাংলাদেশ, সরি, পাকিস্তানে যে ফ্লাড হচ্ছে সেটা অনেকেই আপনারা জানেন, নিউজে দেখেছেন। তো এটা বলতে পারেন সেই বন্যারই পানি। অনেক স্রোত পানিতে, আর ব্রিজটা ডুবি ডুবি অলমোস্ট। তোমার খুব ভয় লাগছে আসলে দেখতে। বক পড়ে যাচ্ছে, সাদা সাদা বক। অনেকদিন পরে নদীর পাড়ে এসে কাশফুল দেখে বাংলাদেশের কথা খুব বেশি মনে পড়ছে, মিস করছি, ফিল করছি। এসব গাছ বাংলাদেশেও দেখা যায়। গাছের নাম আসলে আমি জানি না, কিন্তু এই এই ধরনের গাছ নদীর পাড়ে বাংলাদেশে দেখা যায়। এই গাছগুলো বাংলাদেশে আছে। এটাকে বলে যত সম্ভব কলকুসুন্দা, কারণ আমাদের বোটানির প্র্যাকটিক্যাল পরীক্ষায় লেগেছিল এই গাছ। ধুতরা ফুল গাছ, এই গাছটাও আমাদের বোটানির প্র্যাকটিক্যালে লেগেছিল। তো পাকিস্তানে এটাকে কি গাছ বলে আমি জানি না। ধুতরা। এই যে যে বড় বড় ঘাস, এগুলোকে বাংলাদেশে তো আমরা বলি কি সন। এটা অনেক কিছুই বানানো হয় এগুলো দিয়ে। এই যে আর একটা ধুতরা গাছ। আমি হেঁটে হেঁটে উপরের দিকে উঠছি, কষ্ট হচ্ছে। ये क्या है मामा? हाय, नहीं जैसे देख रहा है ना, वो पहाड़ है ना, इसकी मिडिल से बोलते हैं कोई गुहा जैसे हो गया। हाय, खतरनाक। আমাদের ঘোরাঘুরি ফিনিশ, এখন আমরা ফিরে যাচ্ছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলো। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।